মিগ-29 বর্তমান সময়ের অন্যতম একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান। এটি সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান, যা 1983 সালে প্রথম সোভিয়েত বিমানবহরে অন্তর্ভুক্ত করা হয়। এর ন্যাটো কোডনেম হল ফালক্রাম। মিগ-29 একটি মাল্টিরোল কমব্যাট ফাইটার, যা একই সাথে আকাশে ও ভূমিতে হামলার জন্য অত্যন্ত পারদর্শী। এর শক্তিশালী ক্লিমোভ RD-33 আফটার রানিং টার্বোফ্যান ইঞ্জিন নিমিষেই বিমানকে সাবসনিক থেকে সুপারসনিক গতিতে নিয়ে যেতে পারে। অত্যাধুনিক কোবরা ম্যানুভেটির ক্ষমতা সম্পন্ন এই বিমান শত্রু বিমানের মিসাইলকে ফাঁকি দিয়ে পুনরায় পাল্টা আক্রমণ চালাতে পারে। সোভিয়েতরা এই বিমানকে তাদের স্টেট অফ আর্ট হিসেবে পরিচয় দেয়। এটি দীর্ঘদিন পশ্চিমা ও ইউরোপিয়ান দেশগুলোর ফিয়ার ফ্যাক্টর ছিল। মিগ-29 বর্তমান সময়ের বহুল আলোচিত একটি বিমান, যা পৃথিবীর বিভিন্ন বিমান বাহিনীতে অত্যন্ত সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে। মিগ-29 শব্দটি বাংলাদেশে বেশ পরিচিত, কেননা এই নামে বাংলাদেশের জঙ্গি বিমান আছে। শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর বিভিন্ন দেশের বহরে রয়েছে এই বিমান। মিগ-29 রাশিয়ার তৈরি একটি চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। নির্ভরযোগ্য কার্যক্ষমতার জন্য এর ডাকনাম রাখা হয়েছে ফালক্রাম। মিগ-29 এর সর্বোচ্চ গতি ঘন্টায় 2446 কিলোমিটার, এর পরিসর 1430 কিলোমিটার, দৈর্ঘ্য 17 মিটার, উচ্চতা 15 ফিট 6 ইঞ্চি, খালি অবস্থায় ওজন 11,000 কেজি, বোঝাই অবস্থায় ওজন 16,800 কেজি, সর্বোচ্চ উড্ডয়নের ওজন 21,000 কেজি। বিমানটির শক্তির উৎস দুটি ক্লিমোভ RD-33 আফটার বার্নিং টার্বোফ্যান। সর্বোচ্চ গতিসীমায় ঘন্টায় 2445 কিলোমিটার, পাল্লা 700 কিলোমিটার। বিমানটি তৈরি করেছে রাশিয়ার Q1 নামের একটি প্রতিষ্ঠান। এই বিমানে ক্লিমোভ RD-33 মডেলের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। কেন এত জনপ্রিয় মিগ-29? মিগ-29 চতুর্থ জেনারেশনের সুপারসনিক জেট ফাইটার। সোভিয়েত ইউনিয়নের তৈরি জেট ফাইটারের মধ্যে সবচেয়ে আলোচিত মিগ-29। এটাকে সোভিয়েতদের স্টেট অফ আর্ট হিসাবে বিবেচনা করা হয়। এই বিমান সকল প্রকার আবহাওয়ায় ব্যবহারের উপযোগী। এটি ভূমিতে হামলার জন্য উপযোগী। দীর্ঘদিন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ফিয়ার ফ্যাক্টর ছিল এই মিগ-29। মিগ-29 বিমানে বেশ কয়েকটি যুদ্ধাস্ত্র রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে 1x30 মিমি GSH-31 কামান, যাতে 150 রাউন্ড গোলা রয়েছে। আরেকটি অস্ত্র হচ্ছে সর্বোচ্চ 35 কেজি ওজনের অস্ত্র, 6টি এন্টি এয়ারক্রাফট মিসাইলস। যেসব দেশ ব্যবহার করে এই মিগ-29 বিমান? মিগ-29 বিমান ব্যবহারকারী দেশের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বর্তমানে বিমানটি ব্যবহার করছে বাংলাদেশ, আলজেরিয়া, আজারবাইজান, বেলারুশ, বুলগেরিয়া, কিউবা, ইরিত্রিয়া, ভারত, ইরান, মালয়েশিয়া, পেরু, উত্তর কোরিয়া, পোল্যান্ড, রাশিয়া, স্লোভাকিয়া, সিরিয়া এবং ইউক্রেন। 1977 সালে মিগ-29 উড্ডয়ন করলেও এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয় 1983 সালে। বর্তমানে সারা পৃথিবীতে এই বিমানের সংখ্যা 1600-এরও বেশি, যার বেশিরভাগ ব্যবহারকারী রাশিয়া। মিগ-29 এর জনপ্রিয়তার পরে রাশিয়ার বিমান উৎপাদনকারী প্রতিষ্ঠান মিগ-1 মিগ সিরিজের আরও বিমান তৈরি করে। প্রতিবেশী দেশ আরও উন্নত যুদ্ধ বিমান তাদের বহরে যোগান দিচ্ছে। এমনকি মিয়ানমারের বহরেও 12টি অত্যাধুনিক মিগ-29 যুদ্ধবিমানের সঙ্গে যুক্ত হচ্ছে আরও 20টি মিগ-29। পরবর্তী 20টি মিগ-29 তাদের বিমান বাহিনীর বহরে যোগান দেওয়ার জন্য এরই মধ্যে রাশিয়ার সঙ্গে দেশটি চুক্তি সম্পন্ন হয়েছে। 1998 সালে বাংলাদেশ যখন মিগ-29 যুদ্ধবিমান সংগ্রহ করে, একই সময় মিয়ানমারও 12টি মিগ-29 যুদ্ধবিমান সংগ্রহ করে। তারা বাংলাদেশের চেয়ে প্রায় অর্ধেক দামে 12টি মিগ ক্রয় করেছিল। তাদের সবগুলো মিগ-29 সচল আছে। বাংলাদেশের মিগ-29 বিমানগুলো দীর্ঘদিন থেকেই অচল অবস্থায় গ্রাউন্ডেড। বাংলাদেশ অত্যাধুনিক মডেলের মিগ-29 যুদ্ধবিমান ক্রয় করলেও বর্তমানে কাজে আসছে না। এতে বিমান বাহিনীর একটি ইউনিট পুরোপুরি শক্তিহীন হয়ে পড়ার উপক্রম হয়েছে। গ্রাউন্ডেড অবস্থায় অকেজো হয়ে থাকা 6টি বিমানের যন্ত্রাংশ দিয়ে 2টি মিগ-29কে কোনো রকমে সচল রাখা হয়েছে। 1999 সালে রাশিয়ার কাছ থেকে 8টি মিগ-29 যুদ্ধবিমান কেনে বাংলাদেশ। ওই সময় থেকে চুক্তির মাধ্যমে প্রতিটি মিগ-29 যুদ্ধবিমান $1,10,00,000 কেনা হয়। সাজ সরঞ্জাম সহ প্রশিক্ষণ, পরিবহন সহ 8টি বিমানের জন্য মোট $12,04,00,000 ব্যয় করা হয়, যা বাংলাদেশি টাকায় ছিল 575 কোটি টাকা। যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষায় যুদ্ধবিমান একটি অত্যাবশ্যকীয় জিনিস। মিগ-29 এক্ষেত্রে অনেক দেশেরই কামনার বস্তু। আমাদের প্রতিবেশী ভারত ও মিয়ানমার প্রতিনিয়ত নতুন নতুন যুদ্ধবিমান বিমান বাহিনীতে যোগ করছে, কিন্তু আমাদের যা আছে তাই ভালোভাবে সংরক্ষণ করতে পারছি না। রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে কেনা এসব যুদ্ধাস্ত্র হেলায় নষ্ট করার জন্য নয়।